বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। মেডিসিন টেক এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আমরা এলাট্রল ট্যাবলেট সম্পর্কে জানব। এলাট্রল ট্যাবলেটের জেনেটিক নাম সিট্রিজিন হাইড্রোক্লোরাইড। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। এখন আমরা এলাট্রল ট্যাবলেটের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এলাট্রল ট্যাবলেটের মূল্য। এলাট্রল 10 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য 3 টাকা। খাওয়ার কারণ, এলাট্রল ট্যাবলেটটি সেবন করা হয় যে সমস্যা হলে, তা হলো ধুলা, বালি, ময়লা থেকে নাক চুলকালে, চোখ দিয়ে পানি পড়লে, নাক দিয়ে পানি পড়লে, হাঁচি হলে, সর্দি লাগলে, ঠান্ডা লাগলে, কাশি হলে, অ্যাজমা বেড়ে গেলে এলাট্রল ট্যাবলেটটি সেবন করতে পারবেন। বাতাসের কারণে ঠান্ডা লাগলে বা নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়লে, অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা লাগলে, কাশি হলে, হাঁচি হলে, নাক বা চোখ দিয়ে পানি পড়লে এলাট্রল ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অ্যালার্জি জনিত চুলকানি হলে এলাট্রল ট্যাবলেটটি সেবন করতে পারবেন। দাউতের চুলকানি হলে, নোংরা পানিতে গোসল করার পর চুলকানি হলে, হাতের তালু, পায়ের তালু চুলকালে, নাক, চোখ বা গলা চুলকালে, জরায়ুর ভিতরে বা বাইরে চুলকালে, ব্রেস্ট বা পিঠ চুলকালে এলাট্রল ট্যাবলেটটি সেবন করতে পারবেন। খাওয়ার নিয়ম, এলাট্রল ট্যাবলেটটি দিনে একবার সেবন করা হয়। বেশি সমস্যা হলে 2 বারও সেবন করতে পারবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ ডাক্তার আপনার রোগ দেখে কয়টি এবং কি পরিমাণ সেবন করতে হবে তা নির্ধারণ করে দিবে। গর্ভবতী মা ট্যাবলেটটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। এলাট্রল ট্যাবলেটটি মাতৃদুগ্ধের সাথে নিঃসরিত হয়, তাই মাতৃদুধ দানকারী মারা এলাট্রল ট্যাবলেটটি সেবন করতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, এলাট্রল ট্যাবলেটটি সেবন করলে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব বেশি দেখা যায় না, তা হলো ঝিমুনি। তাই গাড়ি চালানোর সময় এলাট্রল ট্যাবলেটটি সেবন করতে পারবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে আপনাদের সাথে এলাট্রল ট্যাবলেট নিয়ে আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।